যদি আমি বলি শুধু শ্যাম্পু আমাদের চুলের জন্য এনাফ নয়, হ্যাঁ তোমরা ঠিক শুনেছো, কিন্তু সময় এসেছে এই রিচুয়াল ভেঙে নতুন কিছুতে শিফট করার, যা সত্যিই আমাদের জন্য গেম চেঞ্জারের কাজ করে। দিস লরিয়াল প্রফেশনাল অ্যাবসলিউট রিপেয়ার হেয়ার মাস্ক প্যাকড উইথ প্রোটিন অ্যান্ড ওমেগা 9, যেটা আমাদের চুলকে নারিশ করার সঙ্গে সঙ্গে চুলকে সফট অ্যান্ড শাইন করবে জাস্ট একটা ইউজেই। এবং দিস ইজ ওয়াই দিস মাস্ক ইজ আ গেম চেঞ্জার। এটা আমাকে স্ট্রঙ্গার, সফটার অ্যান্ড ড্যামেজ ফ্রি হেয়ার পেতে সাহায্য করেছে। সো তোমরাও ট্রাই করো লরিয়াল প্রফেশনাল অ্যাবসলিউট রিপেয়ার হেয়ার মাস্ক। অ্যান্ড থ্যাঙ্কস মি লেটার। বাই বাই।